দুধ খাওয়ার পরে বাচ্চাদের বার্পিং করার নিয়ম হলো বাচ্চাদের পেটটি মায়ের কাঁধের সাথে লাগিয়ে সামনের দিকে ঝুঁকিয়ে উপর থেকে নিচে 10 বার এরকম করে আলতো করে থাপড়ানো। এটি করলে বাচ্চার পেটে যে এক্সট্রা হাওয়াটি থাকে সেটি বেরিয়ে যায়। আর এছাড়াও অন্য পদ্ধতি হলো বাচ্চাকে সামনের দিকে বসিয়ে সামনের দিকে ঝুঁকিয়ে পিঠে আলতো করে থাপড়ানো। এছাড়াও এটি আপনারা শুয়ে করতে পারেন। এটি করলে বাচ্চা মায়ের দুধ খাওয়ার সময় যে এক্সট্রা দুধ হাওয়াটি খেয়ে নেয় সেটি বের করে দেবে এবং বাচ্চা কমফোর্টেবল থাকবে।